শুভ সন্ধ্যা। রঘুনাথগঞ্জ থেকে আমি তাপস চট্টোপাধ্যায়। আজকে আমি কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দুটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। প্রথম কবিতা, মনে মনে বহু দূর চলে গেছি। মনে মনে বহু দূর চলে গেছি, যেখান থেকে ফিরতে হলে আরো একবার জন্মাতে হয়। জন্মেই হাঁটতে হয়, হাঁটতে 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 এক সময় যেখান থেকে শুরু করেছিলাম সেখানে পৌঁছতে পারি। পথ তো একটা নয়, তবু সবগুলোই ঘুরে ফিরে ঘুরে ফিরে শুরু আর শেষের কাছে বাঁধা। নদীর দুপ্রান্তের মূল, এক প্রান্তে জনপদ, অন্য প্রান্ত জনশূন্য। দুদিকেই কুল, দুদিকেই এপার ওপার, আসা যাওয়া, টানাপোড়েন। দুটো জন্মই লাগে, মনে মনে দুটো জন্মই লাগে। পরের কবিতা, শুয়ে আছি ভাঙা ঘুম ছেঁড়া স্বপ্নে। ভোর ঘুমে দেখা দিলে জানালার শিক করে ভাগাভাগি, মাথার আকাশ, নুন মাখা চুল, হাতে জবুস থবু, বিছানায় বালি, দুপাশে তুলোর টিলা, ঘরের ভিতরে ঝাউ গাছ। অন্ধকার দুধে জল পড়ে হোটেলের বারান্দায়। শুয়ে আছি ভাঙা ঘুম ছেঁড়া স্বপ্নে, তোমার সবুজ মুখখানি হাতে ধরে আলু থালু পদ্মের মতন শুয়ে আছি। কাছাকাছি কুলে ভাঙে সমুদ্রের জল, ভাঙে না কপাল স্বপ্নে। ঘুমো ঘোরে সেদিনের মতো, যখন কিশোরী দরজা ফাঁক করে বলেছিল, যাও চলে যাও, কখনো এসো না, এসো না আমার কাছে, কোনো দিন কখনো এসো না। আসিনি, দুঃখের পথ দুঃখে গিয়ে মুখ থুবড়ে পড়ে। ওঠেনি সাপের মতো ফনা তুলে হিংসায় প্রখর। লেজে ভর দিয়ে আমি দাঁড়াইনি চাঁদ খাবো বলে। খিদে খুব, তেষ্টা খুবই, দাঁড়াইনি চাঁদ খাবো বলে। কপালের আধখানা খাবো বলে কখনো জাগিনি। শুয়ে আছি ভাঙা ঘুম ছেঁড়া স্বপ্নে, তোমার সবুজ মুখখানি হাতে ধরে আলু থালু পদ্মের মতন শুয়ে আছি। কাছাকাছি কুলে ভাঙে সমুদ্রের জল।